শুভ সকাল আমার প্রিয় ভাইয়েরা ও বন্ধুরা। আজকে শুক্রবার দিন, হয়তো আপনারা অনেকে শুয়ে আছেন, এখনও ঘুমিয়ে আছেন, খুব আরামে ঘুমাচ্ছেন। না, সকালে ঘুমে তুলবেন, ফজর নামাজটা পড়বেন, বাইরে যাবেন, একটু হাঁটাহাঁটি করবেন, শীতের সকালে বাতাসটা শরীরে লাগাবেন, দেখবেন শরীরের মধ্যে অনেক প্রশান্তি আসবে। সারাদিন কাজ করার অনেক এনার্জি পাবেন, শরীরে ভালো থাকবে। হয়তো আজকে শুক্রবার অফিস নেই, অনেকে বন্ধ আছে, ঘুমাবেন। আপনার হাঁটার পরে একটু ঘুমাবেন, আবার রেস্ট নেবেন, 11-12 পর্যন্ত ঘুমাবেন, সমস্যা নেই। কিন্তু সকালে একটু অভ্যাস করুন, দেখবেন কি খুবই ভালো লাগবে। আপনাদের কাছে রিকোয়েস্ট, সকালে ঘুম থেকে উঠুন, ভালো থাকবেন।